বন্ধুরা, এই দুই বন্ধু খেলার সময় একটা সাপের চামড়া পায়। তাই দুনো বন্ধু সিদ্ধান্ত করে যে এই সাপের চামড়াটা বনের মধ্যে রেখে আসবে এবং সেই অনুযায়ী দুইজনে এই সাপের চামড়াটা হাতে নিয়ে বনের দিকে রওনা দেয়। বনের মধ্যে যাওয়ার পর তারা একই রকম আরেকটা সাপের চামড়া গাছের মধ্যে লটকিয়ে থাকতে দেখতে পায় এবং তারা আরেকটু সামনে গেলে আরো একটা হাতওয়ালা সাপের চামড়া দেখতে পায় এবং তারা হতভম্ব হয়ে যায়। হঠাৎ করে তারা একটা ভয়ঙ্কর গর্জন শুনতে পায় এবং তারা ভয় কাঁপতে থাকে। তারা পিছনে তাকিয়ে দেখতে পায় যে একটা ভূত তার শরীরের চামড়া নিজে নিজে খুলছে। এটা দেখে তারা দুই বন্ধু ভয়ে গাছের পাশে লুকিয়ে থাকে।